আপনজনেরা আপনারা বলতে আমার মানবিক কইরা জানেন, কিন্তু আজকে আমি আইছি নারকেল চুরি করতাম রাতে 10টা বাজে, 10টার উপরে এই আসে দিস না আসলে ধরা কামো ধরা খাবে 11টা বাজে, 10:30টার উপরে শীতের দিন সবাই গেছে গা কাম। আমরা 3জন আইছি চুরি করতাম। এই যে আমার সাথের এই চোর গাছে উঠবো আস্তে, এই কইরাও করো না। মালিক খুব খারাপ মানুষ। একটা নারকেল চাইছিলাম দিছে না, এই জন্য নারকেল গাছে উঠতেছি। নারকেল ফারুম চুরি করে খামু। কয়েকটা 2-3টার বেশি পারিস না, হ্যাঁ আস্তে আসে জোরে দিস না। নারকেল থাক এই নারকেল বড় বড় নারকেল আস্তে এই রাও করিস না, বুঝিস আরো উঠবে এটি ফার আস্তে এই আস্তে এই মানুষ হইব আমি নাই বাগি আমি বাইরে নেই বেরিতেছে বাইরে দৌড়েছে রে সুর নারকেল গাছ চুরি করতেছেন নারকেল, হ্যাঁ রে নারকেল চুর নারকেল চুর ধরা পড়ছে মালিক নারকেল চুর ধরা পড়ছে, নারকেল চুরি করতে উঠছে। আল্লাহ নারকেল চুরি করতে উঠছে চুর এলাই রে নারকেল চুর ধরা পড়ছে নারকেল চুরি করতে। আল্লাহ রে দিছে নারকেল চুর বিচারে বনিলাম না, বিচারে বনি হ্যাঁ এই যে মালিক নারকেল চুর মালিক দেখে লাইছে চুরের বিচার কি তৈব চুরের অবস্থা দেখ বাড়ি দে